আজকে আপনাদের সাথে হাই ফ্রেন্ডস, আপনারা অনেকেই এই তো ভিডিওটির জন্য এখন বাজে রাত 11টা বেজে গেছে। কিভাবে সবকিছু ম্যানেজ করি, তাও আবার একাই। তো আমার দিন শুরু হয় 7টার থেকে, আর 7টার দিকেই কিন্তু আমি ঘুম থেকে তো তোমাদের ব্লগ দেখবো। এটা কিন্তু আমার ডেইলি রুটিনের মধ্যে। সবার তো এত ঘুম পাচ্ছে, কি করব। এখন 11টা বাজে, তো আমার মেয়ে মোবাইল দেখছে, তো কি করব। সেই হলুদটাই আমি এক চিমটে পরিমাণ এই ড্রিঙ্কটার মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু শরীরের জন্য খুব উপকারী একটা ড্রিঙ্ক। এটি বেলি ফ্যাট রিডিউস করতে, খুব ঘুম পাচ্ছে এবং শরীরকে ডিটক্সিফাই করতে অনেক বেশি হেল্প করে। এটি কিন্তু আমি রেগুলার সকালে উঠে এক গ্লাস পান করে থাকি। বিরাট ঘুম পাচ্ছে, চোখ দেখে বুঝতে পারছো। কারণ সকালে উঠে গ্রিনারি দেখা কিন্তু চোখের জন্য অনেক বেশি ভালো। আমার মেয়ে কিন্তু ঘুমাচ্ছে না, আমার খুব ঘুম পাচ্ছে। কোনোদিন অন্য সময় ঘুম আসে না, তো একটা আজকে দেখছি 11টা বাজতে বাজতে ঘুম চলে আসছে, মানে রাতে ঠিকঠাক ঘুমাতে পারছি না। আর তোমাদের ব্লগ দেখছি। কারণ এখন যেহেতু আমরা বাইরে পারি না, ভিটামিন ডি কিন্তু শরীরের জন্য অনেক বেশি জরুরি। আর তারপর আমি হালকা একটুখানি এক্সারসাইজও করি, যা আমার মনকে অনেকটাই বেশি ফ্রেশ করে তোলে। সকালে উঠে নিজের তো এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছো আমার ভিডিও করা দেখে। তো আমার মেয়েকে সারাদিন যদি ওকে কার্টুন দিয়ে দাও, সারাদিন দেখবে। আর আমার এত ঘুম পাচ্ছে। তোমার ভিডিও দেখে বুঝতে পারছো এটা আমার রিকোয়েস্টেড ভিডিও। তো বলেছে যে যেন পুরো সত্যি সত্যি যেন উবাসী হয়। আর সত্যিই তাই আমার হচ্ছে, দেখো চোখ দেখে বুঝতে পারছো বিরাট ঘুম আসছে, আমার কঠিন ঘুম আসছে। তো ওরা আমাকে, तो जो लोग मेरे वीडियो इस वीडियो देखोगी तो এটা सच सच उबासी ए कोई सब जो उबासी मेरे मुंह पर आ रही है तो सब सच है, सब मैंने सब कुछ सच है। मुझे बहुत नींद आ रही है आज, अभी खूब মানে अभी बहुत नींद आ रही है। মানে কি বলবো, আমি হিন্দি বলতে পারি না। তো যেসব লোক মানে যেসব আমার ফ্রেন্ডরা কমেন্ট করেছে, তো তারা সব হিন্দি কথা বলছে, তার জন্য তাদেরকে বোঝানোর জন্য আমি হালকা হিন্দি একটু বুঝিয়ে দিলাম। পারি, কিন্তু অত তো অভ্যস্ত না, না বাংলায় অভ্যস্ত, বাংলাটাই বেরিয়ে আসে সহজে। আর যেটা হিন্দি যদি অভ্যস্ত থাকতাম, হিন্দি জন্য সবসময় হিন্দিতে কথা বলতাম, তাহলে হিন্দি পারতাম। কিন্তু পারি পারি চেষ্টা করলে পারি, কিন্তু মানে ভুল হয়েও থাকে। তা তোমাদের কথা বলতে পারছি না, এত ঠান্ডা, মানে শরীর ঠান্ডা বলছে, এত ঘুম আসছে, খুব ঘুম আসছে। তো আমাকে বলেছিল যে উবাসির ভিডিও করতে, মানে অনেকক্ষণ ধরে। আর যেসব উবাসিগুলো করবো সবগুলো যেন মানে সত্যি সত্যি হয়। কিন্তু সত্যি কথা আমার খুবই ঘুম আসছে আজকে। আর মুখের কাছে কিছু নিতে নিষেধ করেছে, মানে কিছু যেন মুখে আটকে না নিয়ে রাখি, মানে সামনের দিকে ঢেকে না রেখি। তো সেই জন্য আমি ঢেকেও নিচ্ছি না। আর আমি আমাকে বারবার রিকোয়েস্ট করছে, তো বন্ধু আছে সবাই রিকোয়েস্ট করছে, তো আমাকে রিকোয়েস্টটা তো যেটা আমার মানে আমি যেটা পারবো সেটা তো আমাকে করতেই হবে। আর যেটা আমার দ্বারা সম্ভব না, যেটা আমার খুব খারাপ লাগে, সেটা রিকোয়েস্ট তোমরা করলে তো আমি আর পারবো না। যেটা আমি পারবো ওটাই আমি করব, ঠিক আছে?
ওদের ভিডিও দেখতে পাচ্ছি না, এত ঘুম পাচ্ছে আমার, খুব ঘুম পাচ্ছে। চোখ দেখো, চোখ মানে উবাসি পুরো উঠে উঠে আমার, মানে উবাসিরও যে চ্যালেঞ্জ হয় সেটা আমি জানতাম না। এত ঘুম পাচ্ছে রুষা, তোমার ঘুম আসছে না? প্রচুর প্রচুর ঘুম পাচ্ছে আমার। এত ঘুম আসছে। উবাসি উঠতে গিয়ে গালাগুলো লাগছে কত গো, এত ঘুম পাচ্ছে, খুব ভীষণ ঘুম পাচ্ছে আমার। তো এই দেখো ভিডিও চলছে, এই মোবাইলে আমি ভিডিও দেখি, একটা ক্যামেরা করছি, তোমার সঙ্গে ভিডিও করছি, কথা বলছি, ওটাতে আমি ভিডিও দেখি। তো দুটো মোবাইল আমি কভার করতে পারি না। তারপরে আবার সারাদিনের কাজ করতে করতে রাত্রে একটু ভিডিও দেখবো, তো ঘুমে আমি এত ঘুম পাচ্ছে। এগুলো লাগছে, খুব লাগছে, ঘুম আসছে, উবাসি উঠছে, খুব ঘুম আসছে। ও চোখ দেখে বুঝতে পারছো কেমন ঘুম আসছে, কঠিন ঘুম আসছে, কঠিন। শুয়ে পড়লে হয়ে যাবে।
আসছে, ঘুম, কঠিন ঘুম আসছে। तो माय फ्रेंड्स, तुम लोगों की रिक्वेस्टेड वीडियो, जो मेरे फ्रेंड जो मुझे रिक्वेस्ट किया, जो उबासी को वीडियो दो, उबासी का वीडियो, बहुत सारा उबासी होने चाहिए, तो जो उबासी होंगे तो सब कुछ सच सच। तो मैं देख लो, मैं सब कुछ सच सच ही बता रही हूँ। तो मुझे बहुत बहुत नींद आ रही है। তো আমি আর বেশি উবাসি করতে পারছি না, তো এগুলো সব ব্যথা করছে। তো ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। এই মোবাইলে আমি ভিডিও দেখতে পারবো না, সকালে আমাকে দেখতে হবে, প্রচুর ঘুম পাচ্ছে আমার। তোমাদের সাথে আমি কথা বলতে পারবো না, প্রচুর ঘুম আসছে। তাহলে ঠিক আছে, রাখছি, বাই বাই, টাটা। আবার পরে আমি ভিডিও নিয়ে ফিরে আসবো, তোমাদের রিকোয়েস্টেড ভিডিও তোমরা কি দেখতে চাও প্লিজ প্লিজ রিকোয়েস্ট করে, যা যা রিকোয়েস্ট চাইছো, এমন এমন রিকোয়েস্ট করো না যেগুলো আমার করতে অসুবিধা হয়, মানে আমি পছন্দ না করি, ঠিক আছে? তো যেটা তোমরা চাইছো সেটাই আমি করব। আমি এখন করলাম তো অনেকটাই করেছি উবাসি। তো আমার বন্ধুরা সব সময় তোমরা হাসি, সব সময় অল্টারনেট হাসি থেকে যাবে, আর আমার ভিডিও দেখতে থাকবে, আমিও তোমাদের ভিডিও দেখব, তোমাদের পাশে সব সময় আমি আছি, আমার পাশেও তোমরা থেকো সব সময়, হাতে হাত দিয়ে বন্ধুত্ব, ঠিক আছে? তো কেউ কারোর বন্ধুত্ব না হলে আমরা এগোবো না। তো আমরা পাশে থেকো আমার, যারা নতুন আমার এই ভিডিও দেখবে তারা জয়েন করবে, তারা ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাদের চ্যানেল থাকলে তোমাদেরকেও আমি বন্ধু করে নিব। তো আমাকে কেউ আমার ভিডিও দেখে চলে যেও না, সাবস্ক্রাইব করে। আর আমি কথা বলতে পারবো না। ঠিক আছে, টাটা, বাই বাই, রাখছি।